আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বর্তমানে বেশিরভাগ মানুষ গরু কিনতে বা গাভী কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন বা প্রতারিত হচ্ছেন। তো মূলত কি কারণে এই প্রতারণার শিকার হচ্ছেন সেই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করব এবং এই কি করলে কাজ করলে আসলে এই প্রতারণার হাত থেকে রক্ষা পাওয়া যায় বা আপনি প্রতারণার ফাঁদে পড়বেন না, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখেন, আপনি এখন প্রশ্ন করতে পারেন যে আপনি যে এই ব্যাপারগুলো বলতেছেন, আপনার এই ধরনের কি অভিজ্ঞতা আছে? তো আমাদের সিরাজ ডেইরি ফার্মের যেহেতু আমাদের এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে একটা সময় আমাদের গাভী কালেকশন বা গরু বকনা বাছুর কালেকশন করার অভিজ্ঞতা আছে বা কেনার অভিজ্ঞতা আছে, সেখান থেকে এবং আশেপাশের অনেক মানুষের দেখা যায় যে যারা ধোঁকার শিকার হয়েছে তারা আমাদের কাছে এসে যেইগুলো বলেছেন বা ইনফরমেশনগুলো বাস্তব ভাবে প্রমাণ একেবারে চোখের সামনে পেয়েছি, সেগুলোর একটা বেস করে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব এবং আপনি এতটুকু বিশ্বাস করতে পারেন যে যেই তথ্যগুলো আপনাকে দিব এইগুলো খুবই ভ্যালিড বা একেবারে সত্য এবং নির্ভরযোগ্য, এক কথায় বলতে গেলে। তো প্রথমে আমরা দেখি যে মূলত গাভী কিনতে গিয়ে মানুষ কিভাবে প্রতারণার শিকার হন। নাম্বার ওয়ান যেই বিষয়টাতে আসে সেটা হলো বর্তমানে যারা গাভী বিক্রি করে, অর্থাৎ গাভী ব্যবসায়ী বা গরু ব্যবসায়ী সাথে জড়িত বা গরু ব্যবসায়ী আপনি বলতে পারেন, তো তাদের সবারই প্রায় যারা আসলে মূলত এই মানুষকে প্রতারিত করে থাকেন তাদের সবার স্টাইল বা ধরনটা অলমোস্ট সেম, ঠিক আছে, প্রায় একই রকম। তো আপনি যদি এদের এই যে কি বলে স্টাইলটা ধরতে পারেন, অর্থাৎ ধরনটা কিভাবে তারা প্রতারিত করতেছে মানুষকে, এই ব্যাপারগুলো ধরতে পারলে আপনার লস হওয়ার সম্ভাবনা গাভী কিনতে গেলে সামনের থেকে এটা খুব কম হবে, এতটুকু আপনি ধারণা করে নিতে পারেন। তো যে বিষয়টা প্রথমে আসে, গাভী ব্যবসায়ীরা তারা কি করে, প্রথমেই বিভিন্ন জায়গা থেকে গরু কালেকশন করে, সেটা করতেই পারে তারা কালেকশন করার পরে একটা প্রতিবেদককে হায়ার করে বা হচ্ছে প্রতিবেদনকারী যাদের মাধ্যমে ইউটিউব চ্যানেল আছে, প্রতিবেদন দেয় ইউটিউবের মাধ্যমে, তাদেরকে ডাকে বাড়িতে যে আমার 10টা গরু কালেকশন করছি বা 10টা গরু আমার খামারে আনছি, তো আপনি এসে একটা ভিডিও করে দিয়ে দেন। তাদের একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট দেয়, তো অ্যামাউন্টটাও দিতে পারে, যেহেতু ভিডিও করতেছে সেই ক্ষেত্রে তার একটা পারিশ্রমিক অবশ্যই দিতে হবে। এই ক্ষেত্রেও কারো কোনো সমস্যা নেই। সমস্যাটা তখনই বাধে যখন কিনা ওই গরুর ব্যবসায়ী তিনি যখন প্রতিবেদনকারীকে বলে যে আমার এই ভিডিওটা যেন খুব সুন্দর করে উপস্থাপনা করা হয় এবং খুব সুন্দর করে মানুষের কাছে সাজিয়ে গুছিয়ে প্রকাশ করা হয়, যেন গাভীগুলো খুব ভালো দামে বিক্রি করতে পারি। তো এই কথা যখন বলে দেয় তখন প্রতিবেদনকারীরা কি করে, কিছু কিছু ক্ষেত্রে দেখবেন আপনি গাভী কিনতে গিয়ে, এটা হচ্ছে প্রতারণার প্রথম ফাঁদ বা প্রথম যে ইনিশিয়াল স্টেপটা বলতে পারেন আপনি, প্রথম পদক্ষেপটা এটা। তো ওই ইউটিউবারের মাধ্যমে বা প্রতিবেদনকারীর মাধ্যমে সুন্দর করে ভিডিওটা ভালো ক্যামেরা দিয়ে, ক্যামেরাম্যান তাদের অবশ্যই থাকে, ক্যামেরাম্যান দিয়ে জুম করে ভিডিওগুলো উলানটাকে বিশাল বড় করে তুলে ধরা হয়। যেহেতু বেশিরভাগ মানুষ এখন গরু কিনতে গেলেই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে, অনলাইন মিডিয়ার মাধ্যমেই বেশি দেখে থাকেন এবং এখান থেকে পছন্দ করেই সোর্স বা কোথায় উৎস আছে এগুলো জেনেই মূলত সেখানে গিয়ে কিনে থাকেন বা অনলাইনের মাধ্যমে কিনে থাকেন। তো এই জায়গাটাই হচ্ছে এখন ধোঁকাবাজির একটা জায়গাতে পরিণত হয়েছে। কিভাবে ধোঁকাবাজির জায়গাতে পরিণত হয়েছেন আমি আপনাকে একেবারে ধাপে ধাপে বলতেছি, আপনি একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন। যখন কিনা প্রতিবেদনকারীকে বলতেছে যে জুম করে খুব সুন্দর করে এডিট করে ভিডিওটা মানুষের সামনে প্রেজেন্ট বা উপস্থাপন করতে, তখন ওই লোকটা কিছু ট্রিক্স অবলম্বন করতেছে। এক হচ্ছে প্রেগনেন্ট গাভী তারা বিক্রি করে, বেশিরভাগ ক্ষেত্রেই প্রেগনেন্ট গাভীর ক্ষেত্রে দেখবেন বলে থাকে যে এই যে দেখেন উলানে, এভাবে দেখবেন যে প্রতিবেদনকারীকে দিয়ে বোলাচ্ছে, ঠিক আছে, এই যে গাভীটা কেমন দেখেন, গাভী এরকম কালেকশন, সুপার কালেকশন, এরকম তো বাংলাদেশে খুব সচরাচর খুব কম পাওয়া যায়। আমার কাছে মানে যার যার জিনিসের একটা কি বলবো যে আপনার বলে থাকে সেটাই সেরা, এরকম একটা বিষয় বলে থাকে। এবং বলার পরে যেই বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা বলে থাকেন এই গাভীটার দুধ হবে 20 থেকে 25 লিটার, যদি না হয় তাহলে কি বাড়িতে আপনি নেওয়ার পরে যদি না হয় তাহলে টাকা ফেরত দিবে অথবা গাভী ফেরত নেবে, এমন কথা
বলে থাকেন, আপনাদের একদম ওয়াদা করে বলে দেয়, ঠিক আছে। এর পরবর্তীতে আবার আরেকটা কথা তারা জোর দিয়ে বলে থাকেন যে স্ট্যাম্পে সই দিয়ে দিবে। তো স্ট্যাম্পে সই দিয়ে দেওয়ার কথা বলে মানুষের আসলে বিশ্বাসটাকে তারা মূলত এখানে পুঁজি করতেছে। তো এটার মাধ্যমে কি হয়, যারা কিনা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা বা প্রবাসে আছেন, তারা যখন কিনা চিন্তা করেন যে আমরা বাড়িতে যে এখন একটা খামার করব, তখন এই যে প্রবাস থেকে তো এই ধরনের ভিডিওগুলোই দেখা হয় বেশি, বা নতুন উদ্যোক্তা তারা যেহেতু আপডেটেড বা নতুন যারা হচ্ছে আপনার গরুর ফার্ম করতে যাচ্ছে, তারা ইউটিউবের মাধ্যমে বিভিন্ন বিষয় দেখতে দেখতে এই ভিডিওগুলোই দেখে থাকেন। তো ভিডিও দেখার ক্ষেত্রেও আবার একটা বিষয় এই যে এই প্রতিবেদনকারীরা বলে থাকেন, সেটা হচ্ছে দেখবেন ভিডিও টাইটেল, অর্থাৎ উপরে যে লেখাটা থাকে থাম্বনেলের মধ্যে, সেখানে লেখা থাকে আই ক্যাচিং টাইটেল। আই ক্যাচিং মানে চোখ ধাঁধানো টাইটেল বা লেখা থাকে যে 1 লক্ষ টাকায় 10 লিটার দুধের বা 15 লিটার দুধের গাভী কিনুন। তো এইগুলো দেখে মূলত মানুষ ভিডিওতে ক্লিক করে, এবং ভিডিওতে ক্লিক করার পরে দেখে যেই ব্যবসায়ী গরু বিক্রি করতেছে উনি বলতেছে আপনার এই গাভীর যদি 25 লিটার দুধ না হয়, 20 লিটার দুধ না হয়, তাহলে এই গাভী আমার বাড়িতে আবার ফেরত দিয়ে যাবে, যতদিন ইচ্ছা ততদিন থাকবে খাবে। এগুলো তো একটা কমন ব্যাপার। মূলত হচ্ছে মানুষ তো আর একটা বাড়িতে যে 5-6 দিন থাকে না, যাই হোক। তো এগুলো বলার পরে কি হয়, একটা সময় পর যখন কিনা এমন ওই যে একটা কথা বলে তো দুষ্ট লোকের মিষ্টি কথা, তো যখন কিনা এই ধরনের কথা বলে, বেশিরভাগ মানুষের ভিতরে একটা বিশ্বাসের জায়গাটার সৃষ্টি হয়, এবং এই বিশ্বাসের জায়গা থেকে তারা তখন ওইখানে প্রবাস থেকে হোক বা যেখান থেকে হোক ইমুতে বা বিভিন্ন ডিজিটাল মাধ্যমে ফোন দিয়ে থাকে। ফোন দেওয়ার পরবর্তীতে তাদের বলে থাকেন যে আচ্ছা এই গাভীটার দাম তো এত বলছেন, তো কীরকম। তো একটা বায়না দাম দর করার পরে তখন তারা কি করে, প্রথম কাজটা করে যে আপনি তো 2 লক্ষ টাকা দিয়ে গাভীটা কিনতেছেন, তাহলে আমরা কিভাবে বুঝবো, যাই হোক আপনি বায়না করে ফেলেন। এই যে গাভীটা না দেখে যেই লোকটা, সেটা দেশে থেকে হোক বা প্রবাস থেকে হোক, প্রথমে টাকা পাঠিয়ে দিল। ধরেন আপনি একটা গাভী কিনতে গেলে সর্বনিম্ন মানুষ 10 থেকে 20 হাজার টাকা বিকাশে পেমেন্ট করে দেয়, বিকাশ বা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে দেয় ব্যবসায়ীর কাছে পাঠিয়ে দেওয়ার পরে যখন যদি তিনি প্রবাসে থাকেন, তাহলে তো প্রবাসের যে লোকটা থাকতেছে তার দেশে যেই বিশ্বস্ত লোকগুলো আছে তাদেরকে পাঠিয়ে দেয় গরুটা কেনার, বাকি টাকা পেমেন্ট করে বাকি টাকাটা দেওয়ার পরে বাড়িতে আনার জন্য। তো যখন কিনা ওই খামারি ব্যবসায়ীর বাড়িতে যায় বা গরু বিক্রেতার বাড়িতে যেই গাভীটা মূলত ইউটিউবে দেখেছিল, সেইটা আসলে বাস্তবে দেখে বেশিরভাগ মানুষই একেবারে হতভম্ব হয়ে যায় যে এত বড় গরু দেখলাম, এত বড় উলান দেখলাম, এখন এর অবস্থা এত কম কেন, এই অবস্থা কেন, ঠিক আছে। বেশিরভাগ মানুষ পছন্দ করে না। তো পছন্দ না করলে তখন কি হয়, আপনারা শুনেছেন না যে বায়নার টাকা মেরে খায়। তো এই যে বায়নার টাকাটা এইখানে ব্যাপারটা আসে, কিরকম আসে, তো তখন তার যে প্রবাসে থাকে যেই লোকটা বা দেশেই থাকে যে লোকটা, যারা ওখানে গিয়েছে, তো তারা তো বলে যে আপনি কি ভিডিওতে দেখাইলেন যে গরুটা, এইটার সাথে তো এটার মিল নাই, উলান এত ছোট কেন, এই অবস্থা কেন, দুধ দেওয়ার ক্ষমতা তো এটার 20 লিটার কখনোই হবে না, এই সে যখন বলে, তখন যে বিক্রেতা তিনি তখন উল্টো ফাপড় দেয়, বা হচ্ছে তিনি যে ব্যাপারটা অবলম্বন করে সেটা হচ্ছে, আপনাকে কে বলেছে এটা অবশ্যই দুধ হবে, এটা আপনার দুধ না হওয়ার কোনো না হওয়ার কোনো ব্যাপারই না, এটা অবশ্যই দুধ হবে, এরকম বিষয় দিয়ে তাদেরকে একটা বুঝ দেওয়ার পরে যখন কিনা দেখে যে ওই ব্যক্তির গাভীটা পছন্দই হচ্ছে না, তখন একটা পর্যায়ে বলে, লোকটা যখন গাভীর টাকা বায়নার টাকা ফেরত চায় যে আপনি তো আমাকে যেটা বলছেন ওইটা তো দেখতে পাচ্ছি না, আপনি আমাকে বায়নার টাকাটা ফেরত দেন। তখন বলে কি যে না, এটা তো অবশ্যই দুধ হবে, আপনি কিনেছেন, আপনি যদি না কিনতেন তাহলে আমি অন্য আরো 5-6 জন কাস্টমার ছিল যারা এর চেয়েও বেশি দাম এটা বলেছে, এখন তো আমি এটা কাদের কাছে বিক্রি করব, এটা আপনাকে নিতে হবে, এই সেই বলে বেশিরভাগ 100 জনের মধ্যে 90 জন মানুষই দেখা যায় যে পরবর্তীতে এমন চিন্তা করে যে না, এই গাভী কিনলে তো এমনিতেও লস হবে, 10,000 বা 20,000 টাকা যেটা পাঠাইছি ওইটার আশা এখন বাদ দিতেই হবে, কারণ এটা তো দিবে না, বুঝতেই পারতেছেন। তো একটা পর্যায়ে দেখা যায় যে ওই টাকাটা রেখেই অন্য জায়গাতে চলে যায় বা না কিনেই চলে যায়। এটা হচ্ছে বায়নার টাকা নষ্ট হওয়ার 1 নাম্বার ধাপ, ঠিক আছে। এর পরবর্তীতে অর্থাৎ দুধের যে গ্যারান্টি দিছিল বা দুধের যে নিশ্চয়তাটা দিছিল যে 20 লিটার দুধ হবে, এটা হয় না। এটা কিভাবে কাজ করে দেখেন, এটাও আমি বলি যে যারা মূলত প্রতিবেদন দেয়, প্রতিবেদন দেওয়ার সময় একদিন আগের দিন আপনার অনেক সময় নিয়ে, ধরেন যে দুপুরের পর থেকে বা দুপুরের আগ থেকে
যদি আপনার সেটাই হয়ে থাকে, বাচ্চা দেয়া গাভী থাকে, অর্থাৎ দুধ দহন করা গাভী থাকে, তাহলে সেটাকে তারা অনেকেই, সবার কথা বলতেছি না, অবশ্যই সবাই খারাপ না, দুই একজন অবশ্যই ভালো আছে, নইলে তো আর দুনিয়া চলতো না। তো যারা হচ্ছে মূলত আপনার দুধ দহন করে, তো ওই দুধ দহন করাটা কি করে যে আগের দিনের দুপুর থেকে অফ করে দেয়, বা একটা ভালো পরিমাণে একটা টাইম নিয়ে আটকে রাখে দুধটাকে আটকে রেখে, এবং দানাদার খাবার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, দানাদার খাবার যেটা গাভীকে আপনি দিবেন 3 কেজি বা আমিও দিব 3 কেজি, সেটাকে তারা 4 থেকে 5 কেজি মানে পরিমাণে দিয়ে দেয়। তো এতে কি হয়, দুধ আটকে রাখানো এবং হচ্ছে আপনার এই দানাদার খাবার বাড়িয়ে দেওয়ার কারণে মূলত দুধটা কি হয়, উলানটা ফুলে ফেপে থাকে, এবং মানে উলানের সাইজটা এত বিশাল হয়, এবং সেই সময় আপনার আবার ভালো একজন প্রতিবেদককারী দিয়ে, অর্থাৎ যে হচ্ছে ভিডিও করে, তাকে আবার জুম করে দেয়া হয়, ঠিক আছে, জুম করতে বলা হয়। জুম করলে দেখেন 3টা বিষয় কাজ করতেছে, দানাদার খাবার বাড়িয়ে দিছে, তারপরে হচ্ছে দেখা যায় যে বিভিন্ন ধরনের আপনার অনেকে এই দুধ আটকে রাখছে, অনেকে এমনও রিপোর্ট আছে, বা অনেক খামারি বলবো কি, আসলে অনেক ব্যবসায়ীর এমন, যেগুলো দুষ্ট ব্যবসায়ী, তারা কিছু পাউডার জাতীয় জিনিস খাওয়ায়, যেগুলো খাওয়ানোর মাধ্যমে মূলত গরুর দুধ 1 থেকে 2 লিটার অনায়াসে বৃদ্ধি পায়। তো এই যে সব কিছু মিলিয়ে দেখা যায় যেই গাভীটার জেনুইন দুধ, অর্থাৎ মানে আপনার বাড়িতে বা আমার বাড়িতে থাকলে সাধারণভাবে 8 লিটার দুধ হবে বা 10 লিটার দুধ হবে, তাদের বাড়িতে সেটার দুধ হবে হচ্ছে 13 থেকে 14 লিটার, মানে 3 লিটার দুধ আটকে রাখানো দেখাইতে পারবে আপনাকে, এমন 3-4 লিটার। তো আপনি একটা সাধারণ হিসাব করেন, আপনি কখনোই 10 লিটার যেই গাভীটা দুধ দেয়, আর অন্য ক্ষেত্রে যেই গাভীটা 13 বা 14 লিটার দুধ দেয়, দুইটা গাভীর দাম কিন্তু এক না কখনোই, ঠিক আছে। এই 10 লিটারের চেয়ে 13 থেকে 14 লিটার দুধের গাভীটা আপনি বা আমি বা একজন সাধারণ মানুষ অবশ্যই 20 থেকে 30 হাজার টাকা বেশি দিয়ে কিনবো, এটা খুবই স্বাভাবিক, ঠিক আছে, বা এর চেয়েও বেশি দিয়ে কিনে অনেক মানুষ। তো এই যে এই ক্ষেত্রে যখন কিনা তাদের দুধ আটকে এবং পরের দিন দুধ দহন করে দেখিয়ে দিল, একদিনের ভিতরে মানুষ কিনে নিয়ে যায়। মানুষ কিনে নেওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে তখন দেখে যে দিনকে দিন দুধ কমতেছে, তখন বিক্রেতাকে ফোন দেয় যে ভাই, আপনি তো বলছিলেন, এটার গ্যারান্টি দিয়েছিলেন, স্ট্যাম্পে সই দিয়েছিলেন, সই দেওয়ার কথা বলছিলেন, যদি দুধ না মিলে তাহলে হচ্ছে গাভী ফেরত নেবেন, তো এখন তো দুধ মিলতেছে না। তখন এই বিক্রেতা, যিনি হচ্ছে গরুর ব্যবসায়ী, তিনি বলে থাকেন একটা নর্মাল কমন কথা আপনাকে বলবে, বেশিরভাগ মানুষকে এটা বলে যে দেখেন কিভাবে প্রতারণাটা হয়, যে না এটা তো আবহাওয়ার ক্ষেত্রে হইতে পারে, আপনার জেলায় থেকে আমার জেলায় গরু জার্নি করছে, তো দুধ কমতেই পারে, আপনি আরো কয়েকদিন দেখেন, 4-5 দিন 1 সপ্তাহ দেখেন, ঠিক আছে, এরপরে দুধ বাড়বে, আর দানাদার খাবার দেন ঠিক মতো। তো এটা স্বাভাবিক যে এক জায়গায় থেকে অন্য জায়গায় গেলে দুধ একটু কমে, কিন্তু এইটার সময়টা হচ্ছে 2 থেকে 3 দিন সর্বোচ্চ, এর উপরে কখনোই হবে না, কারণ গরুটার রেস্টের দরকার আছে, রেস্টটা নিলে আবার আপনি যদি স্বাভাবিক খাবার দাবার দেন আবার ঠিক হয়ে যাবে, তার ফুল পারফরমেন্সে ফিরে আসবে আর কি। যাই হোক, তো তারা যখন কিনা ক্রেতা, তখন তো দুধ দহন করতেছে, ভালো করে খাবার দাবার দিতেছে, কিন্তু যেই দুধ তাদেরকে দেখিয়ে দিছে সেটা আর তারা পাচ্ছে না। তো আবার যখন 1 সপ্তাহ 10 দিন পর আবার ফোন দেওয়ার পরে বলে যে ভাই, দুধ তো মিলতেছে না কখনোই, তো এখন আপনি কি গাভীটা এইভাবে আমাকে কি দিলেন, তাহলে এই যে 4-5 লিটার, মানে সকালেই যদি আপনার 4 লিটার ব্যবধান হয়ে যায়, তাহলে বিকেলের কথাও তারা অর্ধেক বলে দেয়, ঠিক আছে, তো ওখানেও আবার একটা ব্যবধান হয়, তো 5-6 লিটার দুধের একটা ব্যবধান মানে অনেক বিষয়, মানে 6 লিটার 7 লিটার দুধের ব্যবধান মানে বুঝেনি আপনি কতটা আসলে বড় ব্যবধান। তো ওই সময় তারা আবার কি করে, যখন কিনা এই মূলত ক্রেতা ফোন দিয়ে বলে যে ভাই, এখন কি গাভীটা তাহলে ফেরত নেবেন না বা আমার টাকা ফেরত দিবেন না, তখন তারা বলে যে কি বলেন, আমার বাড়িতে দুধ হয়, আপনার বাড়িতে কেন দুধ হবে না, আপনি খাবার দাবার ঠিক মতো দিতে পারতেছেন না হয়তো, বা আপনার কি খাওয়াচ্ছেন, এগুলো বেশি বাড়িয়ে দেন, দানাদার বাড়িয়ে দেন, এই বাড়িয়ে দেন, সেই বাড়িয়ে দেন, এইগুলো একটা মানে একটা বুঝ দেয় আর কি, বুঝতে পারছেন তো। তো যাই হোক, একটা বুঝ দেওয়ার পরে একটা পর্যায়ে যখন কিনা আবারও ফোন দেয় বা সময় নেওয়ার আবারও সময় বেঁধে দেয় যে আরো 5-7 দিন দেখেন, ঠিক আছে, তো 15-20 দিন পরে যখন ফোন দেওয়ার পরে অনেকের সাথে যে ঘটনাটা ঘটে, আমাকে আমার আশেপাশে কয়েক আঙ্কেল যারা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন, তারা একেবারে বাস্তবিকভাবে আমাকে প্রমাণ সহ দেখাইছেন, এবং এমনটাই বলছেন যে দেখেন, তারপরে যখন তারা ফোন দেওয়ার পরে একটা পর্যায়ে তাদের ফোনগুলো একেবারে
কল ধরে না, বা ধরলেও বলে যে না এটা আপনি নিছেন, আমি ভালো জিনিস দিছি, আপনি হয়তো বা দেখেন যে খাবার দাবার ঠিক মতো দিতে পারতেছেন না, আপনারই সমস্যা, আপনি লালন পালন করতে পারতেছেন না। তো এই একটা বুঝ দিয়ে শেষমেশ দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে এমনটাও ঘটে, ফোন মানে সেই সিম থেকে আপনার সিমকে ব্লক করে দেওয়া হয়, মানে ফোন ধরে না, বা কথা বললেও সেগুলো মানে যেই ভঙ্গি বাচন ভঙ্গি সেটা ঠিক থাকে না। তার কেনার সময় যে তার একটা অঙ্গভঙ্গি ছিল, সে যেমন গ্যারান্টি দিয়েছিল বা স্ট্যাম্পে সই দেওয়ার কথা বলে মানুষের বিশ্বাস অর্জন করেছিল, সেগুলো এখন আর করে না। ঠিক আছে, তার কোনো ছিটে ফুটায় নাই আসলে বর্তমান কথাবার্তায়। তো এই যে একটা বড় আকারের বিষয় ঘটে, এই বিষয়ের মাঝখানে এই যে নতুন খামারি বা প্রবাসী ভাই হোক বা দেশেই হোক, যেই গাভীটা কিনছেন উনি কিন্তু 6 থেকে 7 লিটার দুধের একটা মানে লসে পড়ে গেল। এই লসে পড়াটার মাধ্যমে 6-7 লিটার দুধের লসে পড়লো, 1 নাম্বার বিষয়। 2 নাম্বার বিষয় হচ্ছে তিনি বিশাল টাকা কিন্তু এই 6 লিটার দুধের জন্য পেমেন্ট করেছে বা দিয়েছেন, এখন কিন্তু তার এটা লস। ঠিক আছে, তার মানে কি, গরু কিনতে তিনি লস প্রজেক্টে গেছেন, গরু কিনতে লস খাইছেন, মানে তার খামারের সব দিকেই সামনে লসের সম্ভাবনাটা মানে হওয়ার সম্ভাবনাটা বেশি, বা তিনি যেটা চাচ্ছিলেন, তার যেটা আশা ছিল যে এত টাকা দিয়ে আমি কিনতেছি, আমি এত লিটার দুধ পাবো, সেটা পূরণ হইতেছে না। এই যে দেখেন প্রতারণার একটা ফাঁদ। তো এই ধরনের প্রতারণার থেকে বাঁচতে গেলে আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অবশ্যই আপনি অনলাইনকে যতটা পারেন অ্যাভয়েড করবেন। অনলাইন মানে বলতেছি ইউটিউব ফেসবুক দেখে গাভী কেনার জন্য হুমড়ি খেয়ে পড়বেন না। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করুন, আপনার ইউটিউব দেখেন আপনি গরু, সমস্যা নাই, কোথায় আছে এগুলো দেখেন, কিন্তু আপনি ওই লোকটার সম্পর্কে ব্যাকগ্রাউন্ড চেক করেন যে তার পূর্ববর্তী ইতিহাস কি, তিনি কি এইভাবে মানুষকে ঠকাইছেন কিনা, বা তিনি মানুষকে এইভাবে ধোঁকা দিচ্ছেন কিনা। এবং তার বাড়িতে যদি আপনি যান, তাহলে সেই গাভীটাকে নিজ হাতে দহন করেন, বা আপনার বিশ্বস্ত লোককে নিয়ে যান যারা গরু সম্পর্কে চিনে, এবং আপনি গরুটার A to Z এভরিথিং যা আছে সেগুলো সম্পূর্ণ দেখে শুনে ঠান্ডা মাথায় 1-2 দিন সময় নেন, সময় নিয়ে সব কিছু হিসাব মিলিয়ে তারপরে কিনেন। বেশিরভাগ ক্ষেত্রে মানুষগুলো যেই ভুল করে, প্রবাস থেকে ফোন দিয়ে দেয়, বায়নার টাকা দিয়ে দেয়, দেওয়ার পরে একজন অদক্ষ মানুষকে বলবো বা হচ্ছে যারা না বুঝে তাদেরকে পাঠিয়ে দিয়ে গরুটা ফুল টাকা পেমেন্ট করে বা সম্পূর্ণ টাকা দিয়ে সেই বাড়ির থেকে গরুগুলো কিনে নিয়ে আসে। কিনে নিয়ে আসার পরে দেখা যায় যে দুধ হয় না, কারণ এক্ষেত্রে অদক্ষ লোককে পাঠানোর ক্ষেত্রে আরও বেশি এটা ভূমিকা পালন করে। আপনি খুব যারা হচ্ছে এই বিষয়ে জানে, বা আপনি যদি না জেনে থাকেন, আপনি আগে ট্রেনিং করেন, বা হচ্ছে আপনি আপনার যে শুভাকাঙ্ক্ষী যাদের ফার্ম আছে তাদের সেখানে ভিজিট করে অভিজ্ঞতা চিনেন, আগে জানেন, বুঝার পরবর্তীতে তারপরে আপনি গাভী কিনেন। আর এত পরিমাণে দ্রুত কেনার চেষ্টা করেন না। আমি বারবারই প্রত্যেকটা ভিডিওতে বলি যে দেখেন, একটা ফার্মের জন্য ভিত্তিটা হচ্ছে গরু, বা একটা আপনি খামার করতে চাইলে সেটার যে মূল ভিত্তি সেটাই হচ্ছে গরু। আপনি গরু কিনতে যদি বা গাভী কিনতে যদি এখানে লস করেন, অর্থাৎ আপনি ভিত্তিতেই দুর্বল হয়ে গেছেন। আপনার যে আশা আছে খামার নিয়ে, সেটা আপনি কখনো পূরণ করতে পারবেন না, বা পূরণ করতে পারলেও মানে আপনার খুব হিমশিম খেতে হবে। ঠিক আছে, মানে ভয়ঙ্কর একটা অবস্থা হবে। তো এই জন্যই আপনার ভিত্তিটাকে মূলভাবে শক্ত করতে চাইলে আপনার গরুকে চিনতে হবে কোন গরুতে কত লিটার দুধ দেয়, এগুলো দেখে যেন আপনি বুঝতে পারেন। একেবারে 100% যে মিলবে এমন তা কখনোই আপনি ধারণা করবেন না। মোটামুটি 80-90-95% মিললে এনাফ। 90% থেকে মানে 100-র মধ্যে আপনি যদি 90 পেয়ে যান, মানে আপনার ধারণা এটার থেকে আমি 15 লিটার, দেখা যায় তিনি বলে দিলেন 15 লিটার, কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে 14 লিটার, এনাফ। ঠিক আছে, এটা কোনো সমস্যা না। পার্থক্য 1 লিটার পার্থক্য, এটা স্বাভাবিক, মানুষ মেনে নেবে। কিন্তু পার্থক্যটা হয়ে যায় যে রাতারাতি 5 থেকে 7 লিটার 8 লিটার, তো এটা তো বিস্তর পার্থক্য। এই জন্যই বলবো যে প্রবাসেই হোক দেশেই হোক, যেখান থেকে গাভী আপনি কিনে থাকেন না কেন, ঠান্ডা মাথায় আগে নিজে ট্রেনিং করুন, বা বিশ্বস্ত মানুষ যারা জানে বুঝে চিনে তাদের মাধ্যমে সুন্দর করে একেবারে জেনে শুনে তারপরে গাভী কিনুন, ঠান্ডা মাথায় কিনুন। এত দ্রুত তার সাথে গাভী কিনতে যাবেন না, গেলে এখানে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি হবে, এবং এক্ষেত্রে আপনি ধোঁকায় পড়বেন, এবং ধোঁকায় পড়ে আপনার খামারের ভবিষ্যৎ আরও অন্ধকারের পথে আপনি ঠেলে দিবেন। তো সবার জন্য শুভকামনা, এবং সিরাজ ডেইরি ফার্মের জন্য আপনারা শুভকামনা রাখবেন, এটা আপনাদের কাছে প্রত্যাশা। এই ছিল আজকে ভিডিওটি ভালো লাগলে সিরাজ ডেইরি ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন। স্টে সেফ, স্টে ব্লেসড। থ্যাংক ইউ সো মাচ। আসসালামু আলাইকুম।